সবাই বলে ভুলে যাওয়া সহজ, কিন্তু কেউ বলে না কিছু মানুষের স্মৃতি নিয়ে বেঁচে থাকাটা আসলে প্রতিদিন একটু একটু করে মরে যাওয়া। আমি তোমাকে আগলে রাখতে চেয়েছিলাম, কিন্তু আজ শুধু তোমার দেওয়া শূন্যতাটুকুকে আগলে বসে আছি। এই ভিডিওটা তাদের জন্য নয় যারা ভালোবাসতে জানে, বরং তাদের জন্য যাদের ভালোবাসা শেষ হয়েও শেষ হয় না। আজ এমন কিছু কথা বলবো যা শোনার পর হয়তো তোমার চোখের জল আর বাধা মানবে না, কারণ কিছু অভিমান অপ্রকাশিত থাকাই ভালো ছিল। মাঝে মাঝে না ইচ্ছে করে চিৎকার করে আকাশটাকে চিরে ফেলি, জানতে চাই কেন ঠিক আমাদের বেলাতেই গল্পটা এমন অসম্পূর্ণ রয়ে গেল। তুমি তো বলেছিলে হাতটা সারা জীবন ধরে রাখবে, তবে আজ কেন আমার আঙুলের ভাঁজে শুধু একরাশ শীতল বাতাস? অভিমান? না, তোমার ওপর আমার কোনো অভিমান নেই। অভিমান তো তাদের ওপর করা যায় যারা অন্তত অভিযোগ শোনার জন্য পাশে থাকে। তুমি তো এখন অন্য কারো আকাশে ধ্রুব তারা, আর আমি শুধু তোমার ফেলে যাওয়া সেই পুরনো গলির এক টুকরো অন্ধকার। জানো, মাঝরাতে যখন সারা শহর ঘুমিয়ে পড়ে তখন এই নিস্তব্ধ ঘরে আমি তোমার নিঃশ্বাসের শব্দ খুঁজি। বালিশের একপাশে এখনো যেন তোমার সেই চেনা ঘ্রাণ লেগে আছে। হাত বাড়িয়ে দিই, কিন্তু ছোঁয়া পায় শুধু শূন্য চাদরের। সেই মুহূর্তে বুকটা এমনভাবে মুচড়ে ওঠে, মনে হয় নিঃশ্বাসটা এখনই থেমে যাবে। তুমি কি জানো, তোমার দেওয়া প্রতিটা অবহেলা আমি খুব যত্ন করে জমিয়ে রেখেছি। লোকে একে কষ্ট বলে, আর আমি বলি তোমার শেষ স্মৃতি। বিষাক্ত জেনেও আমি এই নীল বিষ পান করে যাচ্ছি প্রতিদিন, কারণ এই বিষ এখন তোমার আর আমার মাঝে একমাত্র সংযোগ। সবাই জিজ্ঞেস করে কেমন আছো, আমি হেসে তাদেরকে বলি ভালো, কিন্তু এই হাসির আড়ালে যে কতগুলো ভাঙা কাঁচের টুকরো আমি গিলে বসে আছি তা কেউ দেখে না। প্রতিটা কথা বলার সময় গলার কাছে একদলা কান্না আটকে থাকে। সেই কষ্টটা কেবল আমিই জানি, আর জানে আমার এই ভিজে যাওয়া বালিশটা। মাঝে মাঝে খুব ইচ্ছে করে তোমাকে একটা ফোন করি, জমানো সব কথাগুলো এক নিঃশ্বাসে বলে দিই, কিন্তু ফোনের স্ক্রিনে তোমার নামটা ভেসে উঠলেই আঙুলগুলো পাথর হয়ে যায়। মনে পড়ে যায় তোমার কণ্ঠ শোনার অধিকার আমি অনেক আগেই হারিয়েছি। এখন আমি তোমার ফোনের ব্ল্যাকলিস্টে হয়তো নেই, কিন্তু তোমার হৃদয়ে আমার কোনো জায়গাও তো আর নেই। তুমি কি কখনো আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়েছ? সেখানে কি আমার সেই হারানো প্রতিচ্ছবিটা দেখা যায়? যে মানুষটা একসময় তোমার এক ফোঁটা চোখের জল সইতে পারতো না, আজ সেই মানুষটার দুই চোখ শ্রাবণের মতো ঝরছে। অথচ তুমি কত অনায়াসে হাসছ। তোমার সেই হাসিতে কি একবারও আমার আর্তনাদ প্রতিধ্বনিত হয় না? শহরটা বদলে গেছে, বদলে গেছো তুমিও। শুধু আমি সেই একই জায়গায় থমকে আছি। যে ক্যাফেতে আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকতাম, আজ সেখানে একা বসে কফি কাপের ধোঁয়া দেখি। মনে হয় ধোঁয়ার মতো তুমিও বাতাসে মিশে গেছো। অথচ আমি এখনও তোমার সেই প্রিয় নীল রঙের শার্টটা পরে ঘুরি। হ্যাঁ, যদি কোনো দিন ভুল করে তোমার সাথে দেখা হয়ে যায়, যদি তুমি আমাকে চিনতে পারো। মানুষ বলে সময় নাকি সব ক্ষত সারিয়ে দেয়। মিথ্যে কথা। সময় ক্ষত সারায় না ভাই, বরং সে ক্ষতের ওপর একটা পাতলা আস্তরণ তৈরি করে দেয় মাত্র। ভেতরটা এখনও সে আগের মতোই রক্তাক্ত। যখনই কেউ তোমার নামটা নেয়, সে আস্তরণ ছিঁড়ে রক্ত ঝরতে শুরু করে। এই রক্তক্ষরণ থামানোর ক্ষমতা কি তোমার আছে? নাকি তুমিও চাও আমি এইভাবেই তিলে তিলে শেষ হয়ে যাই? তোমার মনে আছে সেই বৃষ্টির বিকেলের কথা? তুমি বলেছিলে আকাশ কাঁদলে নাকি মাটি ভেজে, আর তুমি কাঁদলে নাকি আবার মন ভেজে। আজ আকাশে মেঘ নেই, শুধু আমার দু চোখের অবিরাম বৃষ্টি। কিন্তু তোমার মন, সে তো এখন মরুভূমির মতো শুষ্ক। সেখানে আমার এক ফোঁটা চোখের জলেরও কোনো মূল্য নেই। খুব অদ্ভুত লাগে ভাবতে, যে মানুষটা আমার মনের সবচেয়ে ছোট গোপন কুঠিরিটাও চিনে ফেলেছিল, সেই মানুষটাই আজ আমাকে সবচেয়ে বড় অপরিচিতের ভিড়ে ঠেলে দিল। মাঝে মাঝে ভিড়ের মাঝে হাঁটতে হাঁটতে হঠাৎ থমকে দাঁড়ায়। মনে হয় এই বুঝি পেছন থেকে কেউ চেনা স্বরে নাম ধরে ডাকলো। কিন্তু না, সেই পরিচিত কণ্ঠস্বর এখন অন্যের কানে ভালোবাসা ছড়ায়, আর আমার জন্য পড়ে থাকে শুধু এই খাঁ খাঁ করা নিস্তব্ধতা। জানো, এখন আর আমি অন্ধকারকে ভয় পাই না, বরং আলোকেই বেশি ভয় হয়। কারণ আলোতে নিজের ছায়াটাকেও তোমার মতো মনে হয়। আমি তো চেয়েছিলাম তোমার হাতের ওপর হাত রেখে বৃদ্ধ হতে,
আমাদের চুলে যখন রূপালি রং ধরবে তখনও যেন তুমি আমার কপালে একটা আলতো চুমু দাও। কিন্তু সেই স্বপ্নগুলো এখন আমার রাতের দুঃস্বপ্ন হয়ে ফিরে আসে। কেন দিলে এমন এক জীবনের স্বাদ যা আজ বিষাদের চেয়েও তেতো? লোকে বলে আমি নাকি অনেক বদলে গেছি, আমি আর আগের মতো নাকি হাসি না, প্রাণ খুলে নাকি কথা বলি না। তারা বুঝবে কি করে? যার ভেতর একটা আস্ত সমাধিক্ষেত্র আছে সে হাসে কি করে? আমার হাসির প্রতিটা রেখা এখন তোমার দেওয়া যন্ত্রণার মানচিত্র। আমি নিজেকে আয়নায় দেখলে নিজেই নিজেকে চিনতে পারি না আর। আমার ভেতরে যে আমিটা ছিল তাকে তো তুমি তোমার অবহেলার কফিনে বন্দি করে অনেক আগেই মাটি দিয়ে এসেছো। কখন কি তোমার মনে পড়ে না আমাদের সেই না বলা কথাগুলোর কথা, সেই সব রাতগুলোর কথা যখন আমরা আকাশে নক্ষত্র গুনতাম? এখন আমি একাই নক্ষত্র গুনি, কিন্তু প্রতিটা তারা যেন আমাকে বিদ্রূপ করে হাসে। তারা বলে, দেখো, যে মানুষটার জন্য তুমি পুরো পৃথিবী ছেড়েছিলে সেই মানুষটা আজ তোমাকে একলা পথের পথিক বানিয়ে চলে গেছে। আমি মাথা নিচু করে শুধু চোখের জল মুছি, কারণ তাদের কাছে তো কোনো জবাব নেই আমার। আসলে না, কিছু অভিমান অপ্রকাশিত থাকাই ভালো ছিল। প্রকাশ করলে হয়তো তুমি সেটাকে অভিনয় মনে করতে, কিংবা হয়তো করুণার চোখে তাকাতে। আর আমি যাই হই না কেন তোমার করুণার পাত্র হতে চাই না কখনো। আমি চেয়েছিলাম তোমার আত্মার অংশ হতে, কিন্তু আজ আমি তোমার জীবনের এমন একটা অধ্যায় যা তুমি পাতা উল্টে নয় বরং ছিঁড়ে ফেলে দিতে চেয়েছো। মাঝে মাঝে না খুব জানতে ইচ্ছে করে, তোমার কি রাতের বেলা একবারও বুকটা ভারী হয়ে আসে না? যখন চারপাশ নিথর হয়ে যায় তখন কি আমার সেই পুরনো স্মৃতিগুলো তোমার জানালার গ্রিল বেয়ে তোমার ঘরে প্রবেশ করে না? আমি তো এখনো প্রতি রাতে তোমার সাথে মনে মনে কথা বলি। সব না বলা কথা, সব না দেওয়া অভিযোগ একাই বলে চাই। অপাস থেকে কোনো উত্তর আসে না, শুধু আমারই দীর্ঘশ্বাসের প্রতিধ্বনি ফিরে আসে। তুমি কি জানো বিচ্ছেদের চেয়েও ভয়াবহ কি? বিচ্ছেদের চেয়েও ভয়াবহ হলো পাশাপাশি থেকেও একে অপরের জন্য মরে যাওয়া। তুমি তো চলে গিয়ে আমাকে মুক্তি দিয়েছ, কিন্তু আমার ভেতর যে তুমিটা রয়ে গেলে তাকে আমি মুক্তি দিই কিভাবে? সে তো প্রতি মুহূর্তে আমাকে মনে করিয়ে দেয় আমি কতটা একা। আমি একা এই ভাঙা ঘরের দেওয়ালগুলোতে তোমার নাম লিখে রাখি, আর পরক্ষণেই কান্নায় তা মুছে ফেলি। আমাদের কতগুলো বিকেল ছিল অমলিন, কতগুলো সন্ধ্যা ছিল ভালোবাসায় মরানো। আজ সেই বিকেলগুলো যমদূতের মতো আমাকে তাড়া করে ফেরে। আমি যখনই একটু শান্ত হতে চাই ঠিক তখনই তোমার কোনো একটা হাসি, তোমার সেই বিশেষভাবে তাকানো সব এসে আমার সামনে দাঁড়ায়। আমি দুহাত দিয়ে কান চেপে ধরি, তবু তোমার গলার স্বর আমার মস্তিষ্কে হাতুড়ির মতো আঘাত করে। কেন আমায় এত নিঃস্ব করলে? মানুষ বলে মরে গেলে নাকি সব শেষ হয়ে যায়। আমার মাঝে মাঝে মনে হয় আমি তো বেঁচে থেকেই মরে গেছি। এই যে নিঃশ্বাস নিচ্ছি, এই যে হাঁটছি, এগুলো তো শুধু যান্ত্রিকতা। আমার আত্মাটা তো সেদিনই তোমার সাথে বিদায় নিয়েছে যেদিন তুমি শেষবারের মতো আমার দিকে না তাকিয়ে চলে গিয়েছিলে। আমি এক চলন্ত লাশ হয়ে এই পৃথিবীর বোঝা বেয়ে বেড়াচ্ছি। আমার এই কষ্টের কোনো দাম নেই, আমার এই কষ্টের কোনো নাম নেই, কষ্টের কোনো দাম নেই, আর এই কষ্টের কোনো শেষ নেই। জানি এই কথাগুলো কোনোদিনও তোমার কান পর্যন্ত পৌঁছাবে না, পৌঁছালেও হয়তো তোমার কাছে এগুলো নিছক শব্দ ছাড়ার কিছু মনেও হবে না। কিন্তু আমার কাছে এই শব্দগুলো এখন আমার বেঁচে থাকার অক্সিজেন। আমি তোমাকে ঘৃণা করতে চেয়েছিলাম, খুব চেয়েছিলাম, কিন্তু প্রতিবারই আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকালে দেখতে পাই সেখানে এখনও শুধু তোমার প্রতি আমার সেই আদিম আর অগাধ ভালোবাসা টলমল করছে। ঘৃণা করতে পারলাম না বলেই কি এত শাস্তি আমার কপালে? আজ আর তোমার ফেরার পথ চেয়ে বসে থাকি না, কারণ আমি বুঝে গেছি কিছু মানুষ আসে আমাদের জীবনে শুধুমাত্র শূন্যতার মানে শেখাতে। তুমি এসেছিলে আমার সাজানো পৃথিবীটাই এলোমেলো করে দিতে, আর আজ আমি সেই ধ্বংসস্তূপের ওপর দাঁড়িয়ে নিজের শেষটুকু বিসর্জন দিচ্ছি। তোমার দেওয়া প্রতিটি আঘাত এখন আমার কাছে অলংকার, আর তোমার দেওয়া প্রতিটি দীর্ঘশ্বাস আমার জীবনের সুর। হয়তো কোনো এক ঝুম বৃষ্টির রাতে যখন তোমার খুব একা লাগবে তখন তোমার মনে পড়বে একজন ছিল যে তোমাকে নিজের চেয়েও বেশি ভালোবাসত, কিন্তু সেদিন আমায় আর খুঁজে পাবে না। আমি মিশে যাব শ্মশানের ধোঁয়ায় অথবা কবরের গভীর নিস্তব্ধতায়। সেদিন হয়তো তোমার চোখে এক ফোঁটা জল আসবে, কিন্তু সেই জল মোছানোর জন্য এই হাত দুটো আর থাকবে না।
আমি চলে যাচ্ছি অনেকটা দূরে, যেখানে না আছে কোনো পাওয়ার আশা, না আছে হারানোর ভয়। আমার এই অব্যক্ত অভিমানগুলো নিয়ে আমি একাই পাড়ি দিচ্ছি অজানাই। তুমি ভালো থেকো তোমার নতুন পৃথিবীর নতুন মানুষদের নিয়ে। আমার এই ছাই হয়ে যাওয়ার হৃদয়ের খবর তোমাকে আর কোনোদিনও বিরক্ত করবে না। আমার সবটুকু ভালোবাসা আজ তোমার অবহেলার কাছে হেরে গেল। আমি হেরে গিয়েই তোমাকে জিতিয়ে দিলাম। কিন্তু মনে রেখো, ভালোবাসা হারাই না, শুধু মানুষগুলোই না হারিয়ে যায়। আমি হারিয়ে যাচ্ছি একরাশ অপ্রকাশিত অভিমান বুকে নিয়ে। যাও, তবে যাওয়ার আগে শুধু একটা কথা জেনে রেখো, এই জন্মে তো হলে না আমার, যদি কোনো পরজন্ম থাকে তবে সেদিন অন্তত আমার এই পাথর হয়ে যাওয়া বুকটার কান্না একবার শুনেছেও, কারণ আমার শেষ নিঃশ্বাসটাও তোমার নামের আর্তনাদ করেই থেমে যাবে।